জিনিস বলে দিই, এটা আপনার 4 স্তর মানে 4 স্তরের পর্যন্ত কমপ্লিট করা। প্রথমটা হলো স্টিলের, সম্পূর্ণটা অন সিটে মোড়ানো স্টিল। তারপর থেকে হলো কাপ ফোমের। ফোমটা দেখে কম অন্যান্য আগে যে নর্মাল নন ব্র্যান্ড যে গিজারগুলো আছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কাপড় দিত, ঝুট কাপড় দিত, সেক্ষেত্রে কিছুদিন পর লিক হয়ে গেত অথবা ঝুট কাপড়গুলো নষ্ট হয়ে গেত। কিন্তু এগুলো এখন দেয় ফর্ম। ফর্ম দেওয়ার মানে হলো এটাই যে ফর্ম হলো যে ফ্রিজের যে আমরা ফর্ম দেওয়া ইউজ করি সেই ফর্মগুলো ইউজ করি, যেটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই, লিক হওয়ার কোনো ভয় নেই, সেই জন্য সার্ভিসটা দেয় বেশি। তারপর তৃতীয় যে স্তর থাকে সেটা থাকে আপনি স্টিল দিয়ে সম্পূর্ণ এক সিট দিয়ে স্টিলের মোড়ানো থাকে। তারপর সর্বনিচে যে সেটা থাকে সেটা হলো গ্লাস কোটেড করা। গ্লাস কোটেড করার মানেটা হলো, গ্লাস কোটেড করে দেওয়ার কারণটা হলো এটাই, পানিতে যদি আর্সেনিক থাকে, পানিতে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে পানিটা শ্যাওলা ধরবে না, কোনো ময়লা হবে না। সেক্ষেত্রে আপনি পানি যদি অনেকদিন রেখে দেন কোনো সমস্যা না পানিতে আপনি। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি ভালো আছেন বড় ভাই? আলহামদুলিল্লাহ ভালো। ব্যবসা কেমন চলছে? আপনাদের তো আলহামদুলিল্লাহ ভালোই চলতেছে। ঠিক আছে, তো আজকে কি দেখাবেন আমাদের? ভাই আজকে দেখাবো ভাই, সামনে তো মানে শীতের কালেকশন চলে আসে, শীত চলে আসে। আর শীতের ভিতরে বাসায় মুরব্বী, তারপর মা বোনদের কিছু কিছু বাসায় আছে ঠান্ডার জন্য তো রোগটা বেশি থাকে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঠান্ডা পানি ইউজ করতে পারে না, ব্যবহার করতে পারে না, সেক্ষেত্রে ঠান্ডা রোগ হয়ে যায়। আর ঠান্ডা রোগ তো জানেনই একটা বড় প্রবলেম হয়ে যায়, কারণ সামনে শীতকাল তো ঠান্ডা রোগটা বেশি প্রবলেম হয়। সেক্ষেত্রে আমি নিয়ে আসলাম মিডিয়া গিজার। আর আমাদের এখানে মিডিয়া গিজার না, আমাদের এখানে সব কোম্পানি গিজারই পাবেন, এয়ারস্টোন, মিডিয়া, হ্যাভেলস, তারপর বাজাজ, তারপর ইনস্ট্যান্ট গিজার চাইলে আপনারা আমাদের কাছে ইনস্ট্যান্ট গিজারও পাবেন আমাদের কাছে। ইনস্ট্যান্ট গিজারও আছে? হ্যাঁ, ইনস্ট্যান্ট গিজার আছে, যেটা আপনি সাথে সাথে ইনস্ট্যান্ট পানি পাবেন, সেটাও আছে আমাদের কাছে। আর আজকে আমি আপনাকে দেখাবো যেটা হলো, সেটা হলো মিডিয়া ব্র্যান্ডের। মিডিয়া ব্র্যান্ড হলো এরকম, মিডিয়া ব্র্যান্ড বলতে হয় না, কারণ মিডিয়া ব্র্যান্ডটা হলো আপনার সবার পরিচিত, যেটা হলো আপনার এসির দিক দিয়ে আপনি মিডিয়া ব্র্যান্ডটা অনেকটা সুনাম কামাইছে। বাংলাদেশে এমন কোনো জায়গা নেই, এমন কোনো প্রান্তে নেই যে মিডিয়ার ব্র্যান্ডের এসি যে না ইয়ে আছে। সেক্ষেত্রে সেই সুনামের সাথে, সেই নামের সাথেই তাল মিলিয়ে নিয়ে আসছে মিডিয়ার গিজার, যেটা যেন কোয়ালিটি করছে অনেকটা বেস্ট। সব যে কোম্পানিগুলো যেরকম সেফটি ভাল্ব দেয়, অটো সেফ দেয়, তারপর 4 স্তরে সবকটা প্রোডাক্ট, সবকটা জিনিসই আপনি এখানে পাবেন। এখানে মডেল নাম্বার দেওয়া আছে, তারপরে পানি লিটার, তারপর ওয়াট সম্পর্কে সব কিছু দেওয়া আছে। ওকে, চমৎকার। তো কি কি সাইজ আছে আপনার? আমাদের এখানে 30 লিটার পাবেন, 40 লিটার পাবেন, তারপর আছে বড় যারা ফ্যামিলির সাথে তার জন্য 50 লিটার, সব সাইজের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আচ্ছা আচ্ছা, তো এটা কি কি সুযোগ সুবিধা আছে? ভাই সুযোগ সুবিধা বলতে ভাই বললাম না, অন্যান্য গিজার যেরকম সুযোগ সুবিধা সেটা পাবেন। এটা সেফটি বাল্ব আছে। সেফটি বাল্বটা বলতে ভাই আমরা বাসা বাড়িতে অনেক সময় দেখা যায় তাড়াতাড়ি করে গোসল করার জন্য তাড়াহুড়ো করি, সেক্ষেত্রে আমরা সুইচটা দিলাম, গিজার কিন্তু অফ করতে ভুলে গেছি। আবার বাসায় দেখা যায় মা বোনরা সকালবেলা বাচ্চাদের স্কুলে নিয়ে যাওয়া হয়, সকাল নাস্তা তৈরি করতে হয়, আবার অফিসে যাওয়ার জন্য মানে মুরব্বীদের অথবা বাসার পুরুষদের তৈরি করতে হয়। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা গিজার চালু করলাম কিন্তু অফ করতে ভুলে গেছি। কিন্তু এটা টেনশন করতে হবে না, আপনি ওটা অটোমেটিক অফ চালু করছেন, এটা অটোমেটিকলি অফ হয়ে যাবে। আর অফটা হবে এরকমভাবে আপনি বুঝতে পারবেন না। আর একটা জিনিস বলে দিই, এটা সেফটি ভালভ তো দেওয়া আছে, অটো সেফটি আর অটো সেফ দেওয়া আছে। তার সাথে এরকম যে অন্যান্য গিজারগুলো পানি গরম হতে সময় লাগে 15 থেকে 20 মিনিট সময়, কিন্তু আপনার কি এটা নেবে কি 8 থেকে 10 মিনিট আপনার পানিটা গরম হবে। আর এটা 8 থেকে 10 মিনিট পর্যন্ত যে পানিটা গরম হবে সেটা 12 থেকে 14 ঘন্টা পর্যন্ত থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, তো এটার কয়েলটা কিরকম? ভাই এটা ইটালিয়ান কয়েল ভাই, ইটালিয়ান কয়েল। হ্যাঁ, এটা ইটালিয়ান কয়েল। আর এটার কিন্তু আরেকটা গুণ ক্ষমতা আছে, সেটা হলো আপনি অটো সার্কিট যেটা বলেন আমরা, যে আপনি দেখা যায় বাসা বাড়িতে আমরা কারেন্ট হাফ ডাউন করা যত লাইনে কোনো সমস্যা হলে সার্কিটে লাগাই, এটার ভিতরে আপনি এক্সট্রা একটা সার্কিট পাবেন। এটা তো সার্ভিসটা সার্কিটটা কি ভাই, বাসা দেখা যাচ্ছে লাইনে যদি টেবল করে অথবা লাইনে হাফ ডাউন করে, সেক্ষেত্রে আপনি এটা অটোমেটিকলি সার্কিটটা পড়ে যাবে, কিন্তু আপনার গিজার জ্বলে যাওয়ার অথবা গিজার নষ্ট হয়ে যাওয়ার কোনো ভয় নেই। তখন যদি আপনার গিজারটা না চলে, তখন মনে করবেন যে আপনি লাইনে অথবা হাফ ডাউন করছে কারেন্টে, সেক্ষেত্রে আপনি সার্কিটটা পড়ে গেছে, আপনি সার্কিটটা খুলে জাস্ট একটু পুশ করবেন, আপনার জিনিসটা আবার অটোমেটিকলি চালু হয়ে যাবে। আচ্ছা, চমৎকার। তো এবার কাজের কথায় আসা যাক। হ্যাঁ ভাই বলেন। কাজের কথার আগে এটার গ্যারান্টি ওয়ারেন্টি সম্পর্কে একটু বলুন ভাই। এটা মিডিয়া ব্র্যান্ড, এটা মিডিয়া ব্র্যান্ড সম্পর্কে বলতে হয় না, গ্যারান্টি ওয়ারেন্টির কথা। আর একটা জিনিস বলে দিই, এটা আপনার 4 স্তর মানে 4 স্তরের পর্যন্ত কমপ্লিট করা। প্রথমটা হলো স্টিলের, সম্পূর্ণটা অন সিটে মোড়ানো স্টিল। তারপর থেকে হলো কাপ ফোমের। ফোমটা দেখে কম অন্যান্য আগে যে নর্মাল নন ব্র্যান্ড যে গিজারগুলো আছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে কাপড় দিত, ঝুট কাপড় দিত, সেক্ষেত্রে কিছুদিন পর লিক হয়ে গেত অথবা ঝুট কাপড়গুলো নষ্ট হয়ে গেত। কিন্তু এগুলো এখন দেয় ফর্ম দেওয়ার মানে হলো এটাই যে ফর্ম হলো যে ফ্রিজের যে আমরা ফর্ম দেওয়া ইউজ করি সেই ফর্মগুলো ইউজ করি, যেটা নষ্ট হওয়ার কোনো ভয় নেই, লিক হওয়ার কোনো ভয় নেই, সেই জন্য সার্ভিসটা দেয় বেশি। তারপর তৃতীয় যে স্তর থাকে সেটা থাকে আপনি স্টিল দিয়ে সম্পূর্ণ এক সিট দিয়ে স্টিলের মোড়ানো থাকে। তারপর সর্বনিচে যে সেটা থাকে সেটা হলো গ্লাস কোটেড করা। গ্লাস কোটেড করার মানেটা হলো, গ্লাস কোটেড করে দেওয়ার কারণটা হলো এটাই, পানিতে যদি আর্সেনিক থাকে, পানিতে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে পানিটা শ্যাওলা ধরবে না, কোনো ময়লা হবে না। সেক্ষেত্রে আপনি পানি যদি অনেকদিন রেখে দেন কোনো সমস্যা না পানিতে আপনি। চমৎকার। তো এগুলোর দাম কত চাচ্ছেন ভাই? আমরা হয়তো বা বলবেন ভাই এত সুন্দর মিডিয়া ব্র্যান্ডের অটো সার্কিট দেওয়া আছে, অথবা সার্ভিস এত ভালো, 4 স্তরের পানির জন্য সার্ভিস ভালো, সেক্ষেত্রে প্রাইসটা কি বেশি রাখতেছে না? ভাই প্রাইসটা বেশি রাখতেছে না, আমি একদম রিজনেবল প্রাইস রাখবো, যেটা কোম্পানির প্রাইস থেকে আপনারা কম পাচ্ছেন আমাদের কাছে।
কত সেটা? আমি হলো সাইজের সাথে আমি দামটা বলে দিই, আপনি জি। প্রত্যেকটা সাইজে বলে দিই। এটা হলো 30 লিটার। 30 লিটার বর্তমানে কোম্পানির প্রাইস আছে আপনি 13,600 টাকা, কিন্তু আমি 13,600 না, আমি রাখতেছি মাত্র 12,500 টাকা, যেটা কোম্পানি থেকে অনেকটা কম পাচ্ছি। এখানে আপনার আবারটা আছে 40 লিটার। 40 লিটার যেটা দেখতেছেন এটা কোম্পানির প্রাইস বর্তমানে আছে 14,200 টাকা, কিন্তু আমি 14,200 টাকা আমি রাখছি মাত্র 13,500 টাকা। 13,500। 13,500 টাকা। এখানে যারা ফ্যামিলি মেম্বার বেশি, দেখা যাচ্ছে 10 জন 12 জন 15 জন ফ্যামিলি মেম্বার, তাদের জন্য 50 লিটার পারফেক্ট। আর 50 লিটার দাম রাখতেছি মাত্র, আমি কোম্পানির প্রাইস 17,100 টাকা, আমি রাখতেছি মাত্র 16,000 টাকা। তার মানে কোম্পানি যা আছে তার থেকে আমি অনেকটা কম রাখতেছি আপনাদের কাছে। তো কোম্পানির চাইতে আপনি কিভাবে কম রাখছেন? ভাই আমরা ডিলারশিপ, আমাদের দেখা যাচ্ছে আমরা প্রোডাক্ট অনেক বেশি আনি, কিন্তু কোম্পানি থেকে আপনি এক পিস আনতে গেলে সেক্ষেত্রে আপনি কিন্তু পিসটা পাবেন না। আমরা যেরকম কম আনতে হবে কিন্তু আপনি সেরকম কম আনতে পারবেন না, সেক্ষেত্রে আমাদের কাছে সবসময় সার্ভিসটা ভালো পাবেন। ঠিক আছে ভাই, তো আপনাদের কাছ থেকে প্রোডাক্ট নেওয়ার উপায় কি? ভাই আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি থেকে, ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে, কুরিয়ার মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্তে বললে দিতে পারবো, নাম ঠিকানা মোবাইল নাম্বার দেবেন আর কিছু টাকা অ্যাডভান্স করলে বাংলাদেশের সবখানে আমরা কুরিয়ার মাধ্যমে মাল প্রোডাক্ট পাঠিয়ে থাকি। ঠিক আছে, তো আপনাদের অ্যাড্রেসটা? আমাদের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট সিটি কমপ্লেক্স বিশ্বাস বিল্ডার্স। আমাদের দোকান নাম্বার 1516, দোকান নাম হলো হোলসেল বাজার। আর যদি আপনি নিউ মার্কেট এরিয়া আসেন, আমাদের কাঁচা বাজার সংলগ্ন সবচেয়ে বড় যে বিল্ডিং 18 তলা বিল্ডিংয়ের নিচতলে আমাদের দোকানটি অবস্থিত। ঠিক আছে ভাই, তো আবার দেখা হবে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।